মাছটা এতটাই মজা এবং এতটাই সুস্বাদু, আসলে আপনাদের না খাওয়ালে সেটা আপনারা বুঝতে পারবেন না, আমিও সেটা বলে বোঝাতে পারবো না। একেবারে সফট, সাধারণত বাইং মাছের মধ্যে কিছুটা স্বাদ, কিন্তু এটা অনেকটা সফট বাইং মাছের থেকেও। আমরা জানি যে কুচিয়া এক ধরনের সুস্বাদু মাছ, যদিও আমাদের বাংলাদেশে এটা প্রচলন না।